আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড হ্যাভেলস ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নম্বর 01845061884, 01377198584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ার বিখ্যাত ব্র্যান্ড এবং বিখ্যাত কোম্পানি হ্যাভেলসের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং আকর্ষণীয় মডেলের একটি সিলিং ফ্যান এবং নতুনত্ব একটি প্রোডাক্ট। দর্শক, খুবই সুন্দর এবং দেখেন একদম আনকমন এবং 4টা পাখা এবং পাখার ডিজাইনটা কিন্তু খুব আনকমন একটা ডিজাইনে দেখেন, খুবই সুন্দর এবং 4টা পাখা বডির সাথে একদম মিলিতভাবে ডিজাইনটা করা হয়েছে। দর্শক, এই দেখেন একদম এই দেন 2টো পাখা সেট করছে এবং 2টো পাখা দিকে বাকি আছে এবং 4টা পাখা এবং পাখার সাইজটা হবে আপনার 1200 মিলিমিটার। 1200 মিলিমিটার অর্থ হলো দর্শক 48 ইঞ্চি সাইজ, মানে 48 ইঞ্চি সাইজ। যাদের জায়গার স্পেস কম, মানে মাঝখানে জারবাতি লাগাতে চান, তারা অবশ্যই হ্যাভেলস ব্র্যান্ড এই ফ্যানটা লাগাতে পারেন। আর সাইজটা হবে 48 ইঞ্চি এবং কি 4 পাখা এবং খুবই সুন্দর একটি কালার এবং কি আকর্ষণীয় মডেলের একটি সিলিং ফ্যান। আর দেখুন পাখাটা দেখুন অনেক চওড়া, কিন্তু পাখাটা কিন্তু সে কারণে বাতাসের ডেলিভারি অনেক বেশি এবং কি 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না, জং দেবে না, মরিচা পাবে না এবং বাতাস হবে একদম শীতল ঠান্ডা বাতাস। এবং দেখুন পাখার রংটা দেখেন, রংটা কিন্তু খুবই সুন্দর একটা রং। এই রংটা কোনো সময় ওটা মানে ডিসকালার হবে না, কারণ এটা রংটা করছে মানে ডোকোপিন, মানে গাড়িতে যে রংটা করে সেই রং করে। এটা আপনার চাকু দিয়ে ঘষে রংটা আমি নষ্ট করতে পারবেন না, স্কেচ পড়বে না। এবং রংটা না এটা হলো ডোকোপিন করা, মানে গাড়িতে যে রংটা করে সেই রংটা করা, ডোকোপিন করা একেবারে ফুললি, তো কোনো ডিসকালার হবে না। দর্শক, এবং দর্শক মোটরটা দেখেন, মোটরটা কিন্তু অনেক হেভি একটা মোটর। আর মোটরটা কিন্তু তৈরি কিন্তু 100% তামার তৈরি মোটর, সেই কারণে টেকসই বেশি দিন এবং কি বাতাস বেশি এবং কি সাউন্ডলেস শব্দবিহীন এবং দীর্ঘমেয়াদী টেকসই। আদর্শ এটা কারণ হলে কি আপনি এটা কিন্তু করা কিন্তু আর ডাবল বিয়ারিংয়ে তৈরি, কিন্তু সে কারণে বাতাসের ডেলিভারি কিন্তু অনেক বেশি এবং কি 100% তামা তো অবশ্যই আছে, 100% তামা এবং কি বিদ্যুৎ সাশ্রয়, কোনো বিদ্যুৎ একদম কম খরচ হবে। দর্শক, বিদ্যুৎ সাশ্রয় এটা সিলিং ফ্যান। দর্শক, যারা ভালো মানের অরিজিনাল ইন্ডিয়ান সিলিং ফ্যান কিনতে চান এবং সাউন্ডলেস শব্দবিহীন সিলিং ফ্যান কিনতে চান, দর্শক তারা অবশ্যই এই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, এবং কেনার আগে দর্শক অবশ্যই ইন্ডিয়ান হ্যাভেলস লেখা এবং মেড ইন ইন্ডিয়া অবশ্যই লেখা থেকে কিনবেন এবং কি তাদের বারকোড দেখে কিনবেন। এই দেখেন মেড ইন ইন্ডিয়া হ্যাভেলস লেখা আছে, খোদাই কিভাবে মেড ইন ইন্ডিয়া লেখা আছে এবং কি ক্যাপাসিটার, সাদা ক্যাপাসিটারটা গায়ে কিন্তু হ্যাভেলস লেখা আছে, এই লেখাটা দেখে অবশ্যই কিনবেন। এবং কোম্পানি তরফ থেকে পাবেন আপনার, এই কোম্পানি তরফ থেকে পাবেন আপনার 550 দামের একটি কমানো বানানো রেগুলেটর ফ্রি। 550 দামের রেগুলেটর, হ্যাভেলস ব্র্যান্ডের রেগুলেটর একদম ফ্রি পাবেন। এবং কি দর্শক, কেনার আগে অবশ্যই এই যে মেড ইন ইন্ডিয়া এবং কি তাদের বারকোড এই লেখাটা দেখে কিনবেন অবশ্যই, তাহলে আপনি ডিটেলস সব কিছু আপনি জানতে পারবেন। এবং এদিকে দেখেন পাখার গায়ে কিন্তু সব কিছু দিকে লেখা আছে, দেখেন একদম ডিটেলস সব লেখা আছে। দর্শক, লেখাগুলো দেখে অবশ্যই কিনবেন, তাহলে আপনার কোনো সময় ঠকবেন না এবং ভালো প্রোডাক্ট কিনবেন এবং কি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। দর্শক, আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক, এটা প্রাইস রাখবো অনলি 7500 টাকা, মাত্র 7500 টাকা পাবেন অরিজিনাল ইন্ডিয়ান 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং হ্যাভেলস ব্র্যান্ডের। আর দর্শক, কোম্পানি তরফ থেকে পাবেন এই সিলিং ফ্যানটা 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 10 বছরের যে কোনো সমস্যা আপনার আর 10 বছরের ফ্রি সার্ভিসিং। দর্শক, আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি দিতে, কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205।
মোবাইল নাম্বার 01845061884, 777198584। এই নম্বরে কল করে লোন করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনজনদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।